বন্ধুরা, আপনাদের মধ্যে কে কে জানেন যে মুভি তৈরি হওয়ার পর ভিডিওতে ভয়েস ওভার দেওয়া হয়, আর সেটা কিভাবে দেওয়া হয় তা দেখে আপনিও আমার মতো অবাক হয়ে যাবেন। প্রথমে দেখুন, মুভিতে আপনি যে ফায়ার ক্র্যাকারের আওয়াজ শুনেন সেগুলো আসলে এইভাবে বেলুনের উপরে গাড়ি চালিয়ে রেকর্ড করা হয়। নেক্সট, মুভিতে যে আপনি ঘোড়ার পায়ের আওয়াজ শুনেন সেটা আসলে এইরকম পাথর দিয়ে তৈরি করা হয়। নেক্সট, মুভিতে যখন কেউ নরম মাটিতে হাঁটে তখন তার আওয়াজ কিছুটা এভাবে রেকর্ড করা হয়। নেক্সট, মুভিতে যে এয়ারক্রাফট ওড়ার আওয়াজ শুনেন সেটা আসলে এই প্লাস্টিকের টুকরা টায়ারের মাধ্যমে তৈরি করা হয়। কিন্তু মুভিতে কিভাবে বোম ফাটার আওয়াজ রেকর্ড করা হয় সেটা একদমই আলাদা। কিন্তু তার আগে অন্যদের মতো কোনো কসম ছাড়াই আপনার মন থেকে ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, কারণ এতে আমি অনেক মোটিভেট হই। ওকে বন্ধুরা, মুভির বোম ফাটার আওয়াজ কিছুটা এভাবে রেকর্ড করা হয়।